बिस्मिल्लाहिर रहमानिर रहीम डियर व्यूअर्स आरएससी ऑनलाइन यूट्यूब चैनल থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে শেখাবো সিরিজ টেস্ট বোর্ড ছাড়া অর্থাৎ শুধুমাত্র এই মিটারটি দিয়ে আপনি কিভাবে একটি থার্মোস্ট্যাট চেক করবেন, নষ্ট বা ভালো বুঝতে পারবেন এই বিষয়টি আপনাদেরকে আমি জানাবো। এবং ফ্রিজে যে অতিরিক্ত বরফ জমে যায় তার মূল কারণই হচ্ছে এই থার্মোস্ট্যাট। তো চলুন আমরা শুরু করি কিভাবে থার্মোস্ট্যাটটি চেক করবেন মিটারের সাহায্যে। প্রথমে আপনি এই মিটারটি এভাবে এই বার্জারে সেট করে নেবেন। দেখুন বার্জারে সেট করে নেবেন এবং এই টার্মিনাল দুটো পাশাপাশি সংযোগ দিয়ে চেক করে নেবেন এরকম সাউন্ড করে কিনা। এরপরে দেখুন এই থার্মোস্ট্যাটে আমি এই দুটো লাইন আগে চেক করে নিব, সাউন্ড করছে। এর পরবর্তী স্টেজ হচ্ছে এই থার্মোস্ট্যাটের সেন্সর আপনি লবণ পানির মিশ্রণেও দিতে পারবেন অথবা বরফেও দিতে পারেন। তো লবণ পানির মিশ্রণ বা বরফ কোনো কিছু যদি আপনার হাতে না থাকে তাহলে এরকম আপনি গ্যাস সিলিন্ডার ইউজ করতে পারেন, যেটা আর 22 নাম্বার গ্যাস এসিতে আমরা ব্যবহার করি। এই গ্যাসটি আমি দিয়ে আপনাদেরকে চেক করে দেখাবো। দেখুন সেন্সরটি আমি গ্যাসের সিলিন্ডারে এখানে দিয়ে দিলাম আর এই মিটারের টার্মিনাল দ্বয় আমি এখানে দিয়ে রাখছি আপনাদের বোঝার সুবিধার্থে। দেখুন সাউন্ড করছে, তো আমি এখান থেকে গ্যাসটা ছাড়বো। সিলিন্ডারটা আপনি কাট করেন, এই দুইটা আমি সংযোগ দিয়ে রেখেছি। দেখুন সাউন্ড নাই, বুঝে গেছে? সাউন্ড নাই এবং মিটারের ডিজিট অফ, তার মানে এখন ঠান্ডা হয়ে গেছে পর্যাপ্ত, অফ করে দিয়েছে। এবার আমি এটা অফ করে দিলাম, অফ করে দিয়ে এটা দূরে সরে রাখলাম। কিছুক্ষণ পরে দেখবেন আবার সাউন্ড শুরু হয়ে যাবে। এখন অটো করছিল মানে অফ হয়ে গিয়েছিল, থার্মোস্ট্যাট অফ, অটোমেটিক অফ হয়ে গেছে, যে আবার অটোমেটিক চালু হয়ে গেল। এই জায়গায় গরম পেয়েছে, চালু হয়ে গিয়েছে। আবার যখন এখানে ঠান্ডা দিব আবার অফ হয়ে যাবে। তো যখন এরকম অটো কাজ করবে তখন আপনি বুঝতে পারবেন যে এই থার্মোস্ট্যাটটি ভালো রয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন।